আজকে আমরা পাটিসাপটা পিঠা বানাবো সন্দেশ দিয়ে, নলের গুড়ের সন্দেশ আর হচ্ছে চিনির সন্দেশ দিয়ে। তার জন্য যে যে উপকরণ লাগে বলছি। এখানে এলাইচি তিনটে এলাইচি ছাড়ানো আছে, আর উপরে একটু লবণ। এখানে বাদাম ভেতর গার্নিশের জন্যে। আর এখানে এটা হচ্ছে গিয়ে 1/2 কাপ ময়দা। আর এখানে হচ্ছে গিয়ে এটা চালের গুঁড়ো 1 কাপ, লাগবে 2 কাপ, আর 1 কাপ আমি পরে অ্যাড করব। আর এখানে দুধ 1 কাপ দুধ, এখানে 1/2 কাপ চিনি, আর এখানে হচ্ছে সন্দেশ। এটা হচ্ছে চিনির সন্দেশ, এটা হচ্ছে নলের গুড়ের সন্দেশ, যেটা ভেতরে পুর হিসেবে আমরা ব্যবহার করব। আর এইখানে এটা হচ্ছে গিয়ে আমরা ভাজার জন্য তেল, রিফাইন তেল। এখন আমরা সব ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে মিক্স করব। আমি চালের গুঁড়ো প্রথমে ঢালছি 1 কাপ, আর 1 কাপ চালের গুঁড়ো লাগবে, সেটা নিচ্ছি। চালের কাপ আর 1 কাপ লাগবে, আর 1 কাপ চালের গুঁড়ো দেওয়া হলো 2 কাপ। এর সাথে দোকানের থেকে কেনা চালের গুঁড়ো, তার জন্য ময়দা 1/2 কাপের থেকে একটু কম মিক্স করতে বেটে রেখে দিলাম। ঘরের চালের গুঁড়ো হলে ময়দা মিক্স করা লাগবে না। এর সাথে এখন একটু লবণ আর এলাচিটা ঢেলে দেবো। তারপরে এতে এখন দুধটা অ্যাড করবো, আস্তে আস্তে নাড়তে থাকবো। দুধটা 1 কাপ দুধ, এবার আমাদের জল দিয়ে গুলতে হবে। এক কাপ জল অ্যাড করছি। আরো 1 কাপ জল লাগবে। এর সাথে এখন চিনিটা দিয়ে দিলে ভালো হয়। চিনি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, চিনি এর থেকে কমও দিতে পারেন, এর থেকে বেশি দিতে পারেন। আর একটু জল লাগবে, বেশি হয়ে গেছে। বড়াটা
আমরা পাটিসাপটা এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপর পাটিসাপটা বানানো চালু করব। এবার আমরা ননস্টিকটা বসাচ্ছি। ননস্টিকটা গরম হতে থাকুক, ঠিক আছে। ননস্টিকটা গরম হয়ে গেলে আমরা অল্প অল্প করে হাফ চামচ করে তেল দিয়ে বা তেল ব্রাশ করে দেবেন, তারপরে পিঠাটা ভাজা চালু করবেন। ননস্টিকটা গরম হোক। এবার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমরা তেল দিয়ে দেবো চাইনিজ অল্প অল্প করে। এটাকে বাড়িয়ে ভালো করে তেলটা লাগিয়ে দিতে হবে। তেলটা লাগিয়ে দিলে এবার পাটিসাপটাগুলো দিয়ে দিতে হবে 1 চামচ। আস্তে কাঁপতে দিতে হবে। আর একটু লাগবে। পাটিসাপটাটা একদম মিডিয়াম আঁচে করতে হবে, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে করতে হবে। আটটু হবে। এটা হতে হতে আমাদের এর ভেতরে পুরটা দিয়ে দিতে হবে। যে সন্দেশের পুরটা আনা হয়েছিল সেটা আপনি আপনার আন্দাজ মতন অল্প অল্প করে বা বেশি করে যতটা খেতে চান দিয়ে দেবেন। পাটিসাপটা হয়ে গেছে, আর আস্তে আস্তে একে নেড়ে দিতে হবে। এরকম এক এক করে সবকটা পিঠা করে ফেলতে হবে। এটা হয়ে গেছে, এটাকে তুলে দিতে হবে। তুলে প্লেটে রেখে দিয়ে সাজিয়ে রাখতে হবে। এবার আবার আগের মতন তেল দিয়ে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, হালকা তেল দিতে হবে। তেলটাকে ঘুরিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে 1 চামচ আরও তার সাথে অল্প একটু দিয়ে দিতে হবে পাটিসাপটার। এবার এটাকে গোল করে একদম ছড়িয়ে দিতে হবে। এই পিঠাটা হয়ে গেছে প্রায়। এবার আমরা এটার মধ্যে নলের গুঁড়োর সন্দেশটা দিয়ে দেবো। নলের গুঁড়োর সন্দেশটা খেতে সবাই ভালোবাসে। নলের গুঁড়োর পাটিসাপটাটা, নলের গুঁড়োর সন্দেশটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে মুড়ে দেবো আস্তে আস্তে। পিঠাগুলো খেতে যেমন সুস্বাদু হবে
আপনারা বাড়িতে ট্রাই করবেন। দুই পাশে অল্প অল্প ছেঁকে নিয়ে নামিয়ে ফেলতে হবে। এটা হয়ে গেছে, এটাকে আবার আমি নামিয়ে ফেলবো। আপনারা সন্দেশটা দিয়ে দেবেন। সন্দেশটা দেওয়ার পরে 6-7টা বাদাম দিয়ে দেবেন, বেশি দেবেন। 6-7টা বাদাম দিলে এটা হলো সন্দেশের সাথে বাদামের পাটিসাপটা। এটা আস্তে আস্তে মুড়ে দেবেন। আস্তে আস্তে মুড়ে দেবেন, তাহলে 3 রকম পাটিসাপটা তৈরি করা যাবে। একটা সাদা সন্দেশ দিয়ে পাটিসাপটা, একটা নলের গুঁড়ো দিয়ে পাটিসাপটা, আর এটা এখন নলের গুঁড়োর সাথে সাদা সন্দেশের সাথে পাটিসাপটা, 3 রকম পাটিসাপটা রেডি। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। এই যে আজকে আমাদের পাটিসাপটা রেডি। আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন করে আপনারা বানালেন। আপনাদের কাছে একটাই কামনা করে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আরও এরকম ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। সবাই ভালো থাকবেন। এই করে আমি আমার ভিডিওটা শেষ করছি।